হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে কৃষি শিল্প চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ সুহেল। দর্শক, আজ আমরা কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি নাটোর জেলার বড় হরিশপুর রামপুর গ্রামে জিয়া ভাইয়ের পাঠা ছাগলের খামারে। জিয়া ভাই দীর্ঘদিন যাবৎ অনুজাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সাথে জড়িত আছে। চলুন আজকে জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জিয়া ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? হ্যাঁ, তো আজকে কয়টা কালেকশন আছে আপনার খামারে? আছে 10-15টা কালেকশন। 10 বিক্রি হয়ে গেছে সব। আসলে আরো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আজকে সেগুলো দেখাবো। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ইতিমধ্যে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জি ভাই, এই দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি পাঠার বাচ্চা। এটা কি জাতের বলবেন? এটা তোতা। তোতা না? জি। আচ্ছা, কয় মাস চলে ভাই এটা? এটা 3 মাস বয়স। 3 মাস বয়স। আচ্ছা, এটা কিন্তু 3 মাস বয়স। দর্শক এই দেখতে পাচ্ছেন, এই যে একদম মুখের পাঁচ, কালার টালার কালার সবকিছু ছাপা আছে, সবকিছু কিন্তু ভালো একদম। এই যে আছে। মুখের পাঁচ সেরকম পাঁচ। আচ্ছা, সেরকম পাঁচ। এই যে গোলা কম্বলটা মোটামুটি আছে। গলার ঝুল টুলে যায় একদম, গলার ঝুল সবকিছু 100 কান টান সব। আচ্ছা, দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে কেমন রাখছেন তাদের জন্য দামটা? এটার দাম চাচ্ছি 35,000 টাকা। এটার দাম 35,000 টাকা চাচ্ছেন, তাই না? 35,000 টাকা চাচ্ছি আমি। আচ্ছা ভাই, দাম দর করার সুযোগ আছে এটা? দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। দাম দর করলে আশা করি জিনিসটা খুব ভালো। আর জিনিসটা ভালো মানের। এই যে দেখতে পাচ্ছেন, খুব ভালো। আপনারা কালেকশন অবশ্যই করতে পারবেন। আর জিয়া ভাইয়ের নাম্বার তো দেওয়াই থাকবে। ঠিক আছে, পরবর্তী ছাগলে চলে যাব। তো জিয়া ভাই, এই যে দেখতে পাচ্ছি আরো একটি বাচ্চা, খুব চঞ্চল। হ্যাঁ, এটাও পাঠার বাচ্চা। এই যে পাঠা বাচ্চা, তাই না? জি। আচ্ছা, কি জাতের এটা? এটাও তোতা। এটাও তোতা, তাই না? এই যে অনেক চঞ্চল। হ্যাঁ, খুব দেখতে পাচ্ছেন সে সুন্দর, সে খুব পাঁচটা বেশ খুব ভালো। হ্যাঁ, এই যে কান টান পাটা গুলা দেখেন একদম একদম এখনই কত মোটামুটি, এখনই কিন্তু মানে মোটামুটি বড় হয়ে যাচ্ছে। এই যে ভাই, ক মাস চলে এটা? এটা 3 মাস এখনো ফুল হয়নি, মানে 2.5 মাস পার হয়েছে। আচ্ছা, 2.5 মাস পার হয়েছে, 3 মাস এখনো ফুল হয়নি, তাতেই বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা 3 মাস এখনো ফুল হয়নি, মানে 2.5 মাস পার হয়েছে। 2.5 মাস পার হয়েছে। ভাইজান, এটা কেমন দাম রাখছেন এই পাঠা এটা বাচ্চাটা? এটার দাম চাচ্ছি 30,000 টাকা। 30,000 টাকা। দর্শক, এই পাঠার দাম চাচ্ছে, পাঠা বাচ্চার দাম চাচ্ছে 30,000 টাকা। দাম দর করলে আশা করি কমবে। এই যে জিনিসটা একদম, এটা আমার মুখের কথা না, এটা জিনিস। এই দেখেন, এই দেখেন যে ইয়াগুলা দেখেন, এই যে গলা ঝুলগুলা দেখেন, এই দেখেন অনেক ভালো। সেরকম, মানে কান টান সবকিছু, পা গুলা একদম মোটা মোটা, অনেক ভালো। তো আপনি 30,000 টাকা দাম চাচ্ছি। এটা আমার চাওয়া দাম 30,000 দাম, তবে দাম সীমিত কিছু অপশন আছে, কম হবে। হ্যাঁ কিছু। আচ্ছা, ঠিক আছে, পরবর্তী ছাগলে চলে যাব। আচ্ছা জিয়া ভাই, জি ভাই, এই যে হাতে দেখতে পাচ্ছি আপনার একটি ছাগল। তো কি জাতের ছাগল এটা? এটা অরিজিনাল হরিয়ানা। অরিজিনাল হরিয়ানা নাকি? আচ্ছা, এই যে এটা অরিজিনাল হরিয়ানা। ভাই, এটা কয় দাঁত? দাঁতে নাই, দাঁতে নাই এখনো, কেবল 7 মাসের বাচ্চা। 7 মাসের বাচ্চা। 7 মাসের বাচ্চা। দেখেন কান গুলাম দেখেন একদম কান কোলাম। এই যে দেখতে এটা অরিজিনাল। আমি মুখ দিয়ে বললাম আর তাই তো হইলো না, কিন্তু অরিজিনাল আছে কিনা এটা আপনাদের দর্শক বিন্দু যাচাই করবে। দেন সিং কেবল পাক ধরেছে, সিং কবলে পাক ধরছে, তাই না? 7 মাস বয়স। আচ্ছা, কতদিন পরে এটা হিটে আসতে পারে? এটা আর অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। এটা কিন্তু আর অল্প দিনের মধ্যে কিন্তু হিটে চলে আসবে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ 1 মাস। আচ্ছা, তারপরে আপনার 1 মাসও নাও লাগতে পারে, 1 মাস আগে আসতে পারে, কিন্তু 1 মাস আগে আসলে এটা বিট করা যাবে না, আর মাসখানেক পরে বিট। মানে তুমি হিটে দেওয়া যাবে না, না পরেরটা দিতে হবে। তো দাম দর কেমন দর্শক? এটার দাম তো ছিল 28,000 টাকা। এটার দাম 28,000 টাকা। দাম 28,000 টাকা দাম চাচ্ছি আমি। দর্শক, এটার দাম কিন্তু 28,000 টাকা চাচ্ছে। এটা অরিজিনাল মাল হরিয়ানা। দাম দর করলে কমবে তো? হ্যাঁ, একটু কমবে। দাম দর করলে কমবে। পরবর্তী ছাগলে চলে যাব। আমি 2 সপ্তাহে 2টা প্রতিবেদন করছি, দীপু ভাইয়ের প্রতিবেদন। আচ্ছা আচ্ছা। প্রথম সপ্তাহ প্রতিবেদনে ভালো মাল বিক্রি করছি, পরের সপ্তাহ প্রতিবেদনে ভালো মাল বিক্রি করছি। মানে অনেক ভাইদের জন্য উদ্দেশ্য কথাটা বলতেছি আমি। অনেক ভাই প্রতিবেদন ছাড়ার সাথে মানে বরকি ছাগল দেখে মানে লোভ সামাল করতে পারে না,
হুট করে বাচ্চা বায়না করে 2000 3000 টাকা দিয়ে বায়না করে সেরে 15 দিন 20 দিন ঝুলানোর পরে বাচ্চা নিতে পারে না, নিতে চায় না, কইছে ভাই নিতে পারবো না, টাকা মেনেছে না, মানে বহুত অজুহাত দেখায়। কিন্তু আমার অনুরোধ থাকবে এসব দর্শক ভাইদের জন্য, প্রতিবেদন ছাড়ার পরেই আপনারা হুট করে কোনো মাল কিনবেন না, চিন্তা ভাবনা করার পরে, খুব চিন্তা ভাবনা করে, কঠোর ভাবে চিন্তা ভাবনা করে, যাচাই বাছাই করে, আমার কাছে হোক যেখান থেকে হোক, আমার কাছে আমি বলতেছি না, যে কোনো দর্শক ভাই এরকম আরো অনেক আমার মতন আরো ব্যবসায়িকের আমার খামারি এই কোম্পানিটা আছে, অনেকে 10 দিন 15 দিন ঘুরে পরে মাল নিতেছে না, পরে বায়না মার দিয়ে দেয়, বায়না হলে না মানে 2000 3000 টাকা দিয়ে কিন্তু আমার ঝোলাইলো 15 দিন। তো ভাইয়ের যেটা আমার কথা হলো আপনারা দর্শক ভাইদের জন্য উদ্দেশ্য কথাটা বলতেছে, যে কোনো খামারের কাছে যে কোনো ব্যবসায়িকের কাছ থেকে ভিডিও দেখার পর আপনার অতি মানে খুব সক্ষু গ্যারান্টি আপনার আসলে মালটা নেবেন কি না নেবেন যাচাই বাছাই করে খুব চিন্তা ভাবনা করে মালটা বায়না করবেন। আচ্ছা, এটা আসলে ভাইও কিন্তু বললো যে আপনারা দেখার পরে সাথে সাথে যে বায়না করেন পরবর্তী আমি একজনের কাছে 6 পিস মাল বিক্রি করছি, আচ্ছা বায়না করার পর এখন অনুরোধ করতে হাত পা ধরতেছে নিতে পারবেন না মাল। আচ্ছা 15 দিন দিবু ভাই, প্রথম সপ্তাহ প্রতিবেদনে, দ্বিতীয় প্রতিবেদনে, 2 প্রতিবেদনে 6টা মাল এক ভাইয়ের কাছে বিক্রি করছি, এই ভাই মাল নিয়েছে না। আর পরে আরেক ভাইয়ের কাছে 4 পিস মাল বিক্রি করছিলাম, আচ্ছা হরিয়ানা, এই হরিয়ানা দুটো দেখাবো এখন, 2 জোড়া হরিয়ানা আছে বাচ্চা, বিক্রি করার পর এই বায়না মার দিয়ে ফোন দিলে ফোনও ধরতেছে না, মালও নিচ্ছে না। কিন্তু অনেক দর্শক ভাই মনে করে বিক্রির মালগুলো না আবার প্রতিবেদন আসে কিসের লেগে, কিন্তু এই আমরা এই বিপদে পড়ে মালগুলো আবার প্রতিবেদন নিয়ে আসি, এই কারণেই আসে, এই কারণে আচ্ছা আসে। ঠিক আছে, আপনাদের আসলে এই কাজটা অন্তত করবেন না, পুরোপুরি চিন্তা ভাবনা করে কিন্তু আপনারা ছাগলের বায়না করবেন। দেখেন এই মাল দুইটা কিন্তু বিক্রির মাল আমার। আচ্ছা, এই দুইটা বিক্রির মাল তাই না? এই দুইটা মাল বিক্রি করে দিয়েছিলাম, বিক্রির মালগুলো দুইটা আবার প্রতিবেদন নতুন করে প্রতিবেদনে নিয়ে আসা লাগলো, এই যে বায়না দিয়ে 3000 টাকা বায়না দিচ্ছে, বায়না দিয়ে এখন ফোনও ধরে না, ফোন দিয়ে দিচ্ছ না, ফোন আমি দিচ্ছি এখন ফোন রিসিভ করতেছে না। আচ্ছা, কি বাচ্চা এই দুটো ভাই? এটা মেয়ে ছেলে, এটা হলো মেয়ে ছেলে, আর এটা হলো বেটা ছেলে, পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা খাসি না কিন্তু পাঠার বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। এই যে কয় মাস চলে ভাই? এই হলো 4 মাসের মতন বয়স, 4 মাসের মতো বয়স তাই না? 4 মাসের মতন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, তো এগুলা কি জাতের ভাই? এটা হলো হরিয়ানা, এই দেখেন হরিয়ানা ক্রস, অরিজিনাল হরিয়ানার ক্রস। আচ্ছা, অরিজিনাল হরিয়ানার ক্রস। আর এই যেটা এই হরিয়ানা ক্রসের বাদী, আচ্ছা হরিয়ানার ক্রসে পড়ে, ক্রস আর তোতার সংমিশ্রণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভাই, কেমন দাম রাখছেন? এটা আমি বিক্রি করছিলাম, এটা 2 প্রতিবেদনে মানে এটা হয়েছিলাম 30,000 টাকা দাম চাইছিলাম, বিক্রি করছিলাম আমি। এখন যদি কোনো দর্শক ভাইদের নিতে চায়, এই জোড়াটা একদম ফিক্সড 25,000 টাকা হলে বিক্রি করে দিব। 25 25,000 একটু ভালো করে দেখাই, এই যে একদম কোনো দর্শক ভাইদের নিতে, এটা বিক্রি করছিলাম আমি কিন্তু 30,000 টাকা। জি জি জি, আমি 30,000 টাকা গত ইয়াতে প্রতিবেদন দিয়েছিলাম ফিক্সড, আমি বিক্রি করছিলাম 30,000 টাকা। ভালো আছে, এজন্য এখন আমাকে বায়না দিছে, বায়না দেওয়ার পর 3,000 টাকা বায়না দেওয়ার পর বায়নাটা লেচ্ছে না, তাহলে আমার 3,000 কমে গেল, আমি 25,000 টাকা হলে বিক্রি করে দেবো। আচ্ছা, 25,000 হলে কিন্তু এটা বিক্রি করবেন। দেখেন একটা মেয়ে ছেলে একটা বেটা ছেলে, হ্যাঁ জোড়া, হ্যাঁ এটা হচ্ছে মেয়ে বাচ্চা আর এটা হচ্ছে পাড়া বাচ্চা, পাড়া বাচ্চা। আচ্ছা ঠিক আছে, পরবর্তী ছাগলে চলে যাব, তবে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে কিন্তু ভাইকে দিবেন। আচ্ছা জিয়া ভাই, জি ভাই, এই যে আরো দুটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে, আরে হরিয়ানা, কালার অনেক ভালো, এই দেখেন হরিয়ানা, এই দেখেন হরিয়ানা সিন কেবল আমার অরিজিনাল হরিয়ানা যে পাটা আছে, পাটার বিট করানো, আমার এলাকা থেকে কিনছিলাম, এই দেখেন সিন কেবল পাক ধরতেছে, মানে আপনি এখানে বিট করাইছে? আমার এখান থেকে বিট করে না, আমার খামারের এই বাচ্চা হয়েছে, আমার হরিয়ানা পাটার বাচ্চা, বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন, এই যে 2 হরিয়ানা 2 বাচ্চা, 2 বাচ্চা, এটা কি এক মারি হবে? এক মায়েরই, কিন্তু মানে 2 পাটাতে বিট করে নিয়েছিল, ওই যে সাদা বর্ডারের একটা আর লাল বর্ডারের একটা। আচ্ছা আচ্ছা, দুইটা বর্ডার একটা, লাল বর্ডার একটা, দুইটা কি? এটা হলো সোনালী কালার, যেটা এটা হলো মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, আচ্ছা আচ্ছা, আর এটা হলো ছেলে বাচ্চা, পাটার বাচ্চা। দুইটা এই 4 মাসের মতন বয়স, 4 মাসের মতো বয়স, 4 মাস। আচ্ছা বয়স কিন্তু 4 মাসের। এই দুইটা মালও বিক্রি করছিলাম। আচ্ছা, এই দুইটা মালও বিক্রি করছিলেন, বিক্রি করার পর বায়না টানা দেওয়ার পর আর লেয়নি। আচ্ছা আচ্ছা, এজন্য আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বললাম, ভাই আপনারা এই কাজ জীবনে করবেন না, তাহলে আমরা মানে বিভ্রান্তিতে পড়ে যাই আমরা। কারণ তারা কিন্তু আসলে বেচা মাল কিন্তু অনেক দিন ধরে যদি রাখে, সেক্ষেত্রে কিন্তু তাদের অনেক খরচ হয়, আমাদের খরচও হয়, আর এটা আমাদের একটা ইয়ে হয়, মালটা কিসে লেগে মালটা নিল না, মালটা পরে প্রতিবেদন কিসে লেগে আসলো, বহুত মানে অনেক দর্শক ভাইরা মানে জবাব দিতে হয়। আচ্ছা, সেক্ষেত্রে দর্শক বা ক্রেতার জন্য কেমন দাম রাখছেন? এটার দাম চাইছে 28,000 টাকা জোড়া, 28 জোড়া, 28 জোড়া 28 দর্শক, জোড়া 28, হ্যাঁ এটা বিক্রি করছিলাম 30,000 টাকা, এই জোড়াটা বিক্রি করছিলাম। আচ্ছা, 30,000 টাকা দিয়ে বিক্রি করছিলেন, এখন জোড়া 28 জোড়া 28 সালে দিয়ে দেব, একদম ফিক্সড। ফিক্সড এটা বলতেছি না, যদি এক দর্শক ভাই যদি 1,000 টাকা কম দিল, রিকোয়েস্ট করলে 1,000 কম দিল, 2,000 কম দিল দিয়ে দিলাম, এটা সেটা বিষয় না, এটা আমি বিক্রি করে দেবো, এটা মানে
নিয়ত করছে। নিয়ত করছে মানে এজন্য তো আমি প্রতিবেদনে এর আগে 35,000 দাম চাইছিলাম। আচ্ছা, আচ্ছা। 30,000 টাকা বিঘা, এবার দামই চাইছে আমি 28,000 টাকা। 28,000 টাকা। সেক্ষেত্রে হালকা একটু সুযোগ আছে। হালকা একটু সুযোগ আছে মানে এই আচ্ছা দর্শক বিক্রি করতে ভাই। পছন্দ হলে হ্যাঁ। অবশ্যই এই জোড়াটা আপনারা নিতে পারেন, হ্যাঁ? ভালো আছে অনেক। এই যে। আচ্ছা ভাই, এই যে দেখতে পাচ্ছি এটা হলো খাসির বাচ্চা। খাসির বাচ্চা, তাই না? হ্যাঁ, এটা অরিজিনাল খাসির বাচ্চা, তুতার কোস। তোতার ক্রস। এই যে হ্যাঁ। একটু ভালো করে দেখাই। এই যে মুখের পাঁচটা একটু দেখাই। এই যে মা অনেক নাই তো, সুন্দর। মা বিক্রি করে দিয়েছি। আচ্ছা, মা বিক্রি করে দিয়েছেন না? হ্যাঁ, আর এই মা যে বিক্রি হয়ে গেছে, এটা বাচ্চা 2টা আছে। এটা হলো পাঠির বাচ্চা। পাঠির বাচ্চা? হ্যাঁ, এটা পাঠির এই যে বাচ্চা। এটাও তোতার হ্যাঁ, তুতার ক্রস, দুটোই তোতার ক্রস। একই মায়ের ঘরের, একই মায়ের, তাই একই না? মায়ের ভাই বোন। আচ্ছা ভাই বোন, এই যে দেখতে খুব পাচ্ছেন দর্শক। মুখ-টুক, কান-টান মুখ সবকিছু টুক কান একদম টান কম। সবকিছু কিন্তু ভালো আসছে। তো একটু নামান তো দেখাই দর্শকদের। এই যে দড়ি, দর্শক গলা অনেক দড়ি নাই সুন্দর তো। বাচ্চা, হ্যাঁ। যেন চলে না যায় একটু দেখান। এই যে অনেক সুন্দর। ভাই কয় মাস চলে? এই 2.5 মাস। 2.5 মাস। খাসি বাচ্চা, তাই না? না, এটা খাসি, এটা পাঠি। আচ্ছা, এটা পাটি আর এটা খাসি। এটা খাসি। 2.5 মাস। কেমন দাম রাখছেন? দাম চাচ্ছি 25,000 টাকা আমার চাওয়া দাম। 25,000 টাকা আপনার চাওয়া দাম, তাই চাওয়া না? দাম। আচ্ছা দর্শক, জোড়া 25, জোড়া 25। জোড়া 25 চাওয়া দাম। সেক্ষেত্রে দাম দর করলে মনে হয় সুযোগ অল্প হ্যাঁ, একটু সুযোগ আছে। আছে এটা। আচ্ছা, দাম দর করলে কিন্তু সুযোগ আছে। এই যে অনেক সুন্দর। এই দেখেন খুব ভালো বাচ্চা। খুব মানে ভালো বাচ্চা। মা বিক্রি করে দিছি তো। আচ্ছা, আচ্ছা। এজন্য বর্তমানে রাখতে চাচ্ছেন না। এটা রাখতে এই যে চাচ্ছি না। যারা চান এই খাসির দেখেন। বাচ্চা এবং পাটি বাচ্চা, এই যে নিতে পারেন এক জোড়া। কান হ্যাঁ, পান দেখেন একদম কত খামার সুন্দর উপযোগী কান, এই বাচ্চা। দেখেন। এই যে কান, পাঞ্চ, একদম বডি ফিটনেস কিন্তু সবকিছু ভালো আছে। এই যে ভবিষ্যতে পারলে 1 বছর পালা ভালো একটা খাসি হবে। ভালো একটা কিন্তু খাসি হবে। এই যে তো মোটামুটি এই দেখেন। যেগুলা ছিল সেগুলা দেখানোর চেষ্টা করলাম দর্শক। ভাইয়ের খামারে যেগুলা ছিল সেগুলা সবগুলাই দেখতে পাইলেন। তো যদি পছন্দ হয় সেক্ষেত্রে ভাইয়ের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আসলে আর যেগুলা ফিক্সড করা আছে সেগুলো দাম দর করার সুযোগ নাই। আর যেগুলা ফিক্সড করা আছে সেগুলা হ্যাঁ, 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 ওইভাবেই চলে যাবে। হ্যাঁ। আর যেগুলা ফিক্সড করা নেই সেগুলা দাম দর করার দাম দর সুযোগ করার আছে। অপশন আছে। তো ঠিক আছে, জিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী সবাই আমার পর্বতে জন্য দোয়া করবেন। সামনে ঈদটা যাতে ভালো করতে পারে। আপনারা দর্শক ভাইরা সবার জন্য দোয়া করি। বছরকার একটা দিন ঈদ। সবাই ঈদটা যাতে ভালোভাবে দিন কাটে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যাতে ভালো থেকে ব্যবসা বাণিজ্য ভালো উন্নতি করতে পারি। এটাই। অবশ্যই। আর সৎ মন মানুষের দিলে ব্যবসা করতে পারি। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবার সুস্থ কামনা করে আমি আর প্রতিদিন শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।